আগের কয়েকটা মিনি ভ্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের বেডরুমের সব কটা জানলাতেই কিন্তু কার্টেন লাগানো হয়ে গেছে, কিন্তু দরজাগুলোয় একটাও কার্টেন লাগানো হয়নি, কেননা সেগুলো ছিলই না। তাই নতুন করে আমরা আবার কার্টেন বানাতে দিয়েছিলাম দরজার জন্য, আর সেগুলো সব দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে সেই কার্টেন। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। যাই হোক, সন্ধেবেলা শুভ আর আমি চলে গেছিলাম আবার এই দোকানটায়, কেননা আমাদের এখনও ঘরের জন্য অনেক কিছু কেনা বাকি ছিল। তাই সব কেনাগুলো একবারে কমপ্লিট করলাম। আর বাড়ি এসে দেখলাম আমাদের মুদি সদাই সব কিছু ডেলিভারি দিয়ে গেছে, তাই সবগুলো প্যাকেট থেকে বের করে কৌটোর মধ্যে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। আর দেখতে পাচ্ছ আমার রান্নাঘরটা দেখতে কত সুন্দর লাগছে। আর সন্ধেবেলা আমাদের ফ্রিজটাও ডেলিভারিতে চলে এসেছিলো, আর মনটা প্রচণ্ড খুশি হয়ে গেছিলো, কেননা কদিন ধরে ফ্রিজের জল খেতে পারছিলাম না, তাই এত কষ্ট হচ্ছিল গরমে। যাই হোক, আমি কিন্তু ফ্রিজ পেয়ে ভীষণ খুশি। তোমরা আমার এক্সাইটমেন্টটা একটু পরেই দেখতে পারবে যে আমি কতটা হ্যাপি হয়েছি। আর নতুন জিনিস পেলে কেই না খুশি হয় বলো তো। তো আজকে আসি, দেখা হচ্ছে কালকে।